হাই হাই, আমার ফোনে মাত্র 10% চার্জ, তাড়াতাড়ি চার্জে দে। আরে বল্টু, আমার ফোনে 1% চার্জ, আমারে চার্জারটা দে না। আচ্ছা ঠিক আছে নে, তাড়াতাড়ি ফোনটা চার্জে দিয়ে নেই। এই তো চার্জ হচ্ছে। হাই হাই বল্টু, দেখ আমার ফোনে মাত্র 2% চার্জ। আচ্ছা ঠিক আছে, ধর এই যে নে, ফোন চার্জে দে। তার আগে গাইস, তোমার কাছে সামান্য কিছু টাকা নাকি মাকে বেশি প্রয়োজন? আমার মতো যদি মাকে বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লাভ ইউ মা লিখে যাবে। আমিও দেখতে চাই তোমরা মাকে নাকি টাকাকে বেশি ভালোবাসো। তাড়াতাড়ি ফোনটা চার্জে দিয়ে নে। উফ, বেঁচে গেলাম। হাই হাই, ফোনে তো চার্জ দিচ্ছে না। হাই হাই, ওখানে তো কর্ড লাগাইনি। হে হে হে, আমি কত বোকা। ওরে বাবা রে, আমার তো ফোন বন্ধ হয়ে গেল।